আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এখন আপনি খুব সহজেই কিন্তু আপনার যে কোনো রিংটোন আপনি আপনার বাংলালিংক সিমে কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। আপনার বাংলালিংক সিমে যে কল দেবে সেই কিন্তু আপনার পছন্দের কলার টিউনটি শুনতে পাবে। তো কিভাবে আপনি আপনার বাংলালিংক সিমে পছন্দের কলার টিউন আপনি সেট করবেন, তো তার পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে ডিসাইড বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। তো আপনার বাংলালিংক সিমে যে কোনো পছন্দের কলার রিংটোন সেট করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করে এখানে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তো আপনার বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে নিচে ডান পাশে, এখানে হোমের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কন্টেন্ট। তো এখন এই কন্টেন্টের উপর টাচ করে দিবেন। তো কন্টেন্টে টাচ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমার টিন। তো এখন এই আমার টিন এই অ্যাডের উপর আপনি বা এই ব্যানারের উপর টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টপ 100 টুন। তো এখানে আপনি 100টি সেরা রিংটোন আপনি দেখতে পারবেন। তো এর মধ্যে আছে শিল্পী, আমি শিল্পী, বন্ধু, 3 দিন তোর বাড়ি গেলাম, তারপরে এখানে রয়েছে দুই জীবনের ছবির, এখানে রয়েছে তুমি আজ কথা দিয়েছো, আমি একদিন তোমায় না দেখিলে, তারপর এখানে রয়েছে নীল সাগর পার হয়ে, তারপরে এখানে এসে জ্বালাইয়া প্রেমের বাতি। তো এখানে আপনার 100 টপ রিংটোন আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি চাইলে এগুলি কিন্তু আপনি সেট করতে পারবেন। তো সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে সেট অপশন রয়েছে রিংটোনের নিচেই। তো এটাতে আপনি টাচ করে দিবেন এই রিংটোন আপনার বাংলালিংক সিমে সেট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে 30 টাকা 30 দিনের জন্য চার্জ কাটা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 20 টাকা, এখানে 20 দিনের জন্য চার্জ কাটা হবে। তো এটা সেট করার জন্য এখানে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো 30 দিনের জন্য সেট করলে এখানে একটি টিকমার্ক, এবং 20 দিনের জন্য সেট করলে এখানে একটি টিকমার্ক বসিয়ে দিবেন। তো তারপর এখানে নিচে সেট অপশনে টাচ করে দিবেন। তো আমি এখন বেগে চলে আসছি। তো বেগে চলে আসার পর এখানে আপনি উপরে সার্চ বার দেখতে পারবেন। তো এখানে আপনি যে কোনো আপনার শিল্পী, আপনার যে কোনো পছন্দের গানের কথাই এখানে আপনি লিখে সার্চ করলে আপনার সেই কাঙ্ক্ষিত গানটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমি সার্চ করছি আমার মতো এত সুখী। তো আমি লিখেছি আমার মতো এত সুখী। তো এইটা লিখে আমি সার্চ করে দিয়েছি। তো এখানে কিন্তু অলরেডি গানটি চলে আসছে, বাবা কেন চাকর সিনেমা, আমার মতো এত সুখী। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি যে কোনো গান, দেশের গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, হিন্দি গান আছে কিনা, তো সেটা আপনি অবশ্যই এখানে সার্চ করে দেখবেন। তো আপনি যে কোনো বাংলা গান কিন্তু আপনি এখানে সার্চ করে আপনি এখানে আপনি কলার রিংটোন হিসেবে আপনি সেট করতে পারবেন। তো এখানে বাবা কেন চা করতে, এখানে আমার মতো এত সুখী, এই রিংটোনটি সেট করার জন্য এই থাম্বনেইলের উপর টাচ করে দিবেন। তো পিকচারের উপর টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে বাটন। তো এখানে টাচ করলে কিন্তু আপনি এই গানটি কিন্তু শুনতে পাবেন। তো এই গানটি সেট করার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন সেট অপশন রয়েছে। তো এই সেট অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 30 দিনের জন্য 30 টাকা, এবং এখানে 20 দিনের জন্য 20 টাকা। তো এটা যদি আপনি সেট করতে চান তাহলে এখানে টিকমার্ক বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা টিকমার্ক উঠে গিয়ে এখানে টিকমার্ক বসে গেছে। তো রিংটোনটি সেট করার জন্য এখানে সেট অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন, তারপর এখানে ডান অপশনে টাচ করে দিবেন। তো এর জন্য আপনার মোবাইলে কিন্তু আপনি
30 দিনের জন্য 30 টাকা এবং 20 দিনের জন্য 20 টাকা যদি আপনি সেট করেন, তাহলে আপনার অবশ্যই কিন্তু আপনার বাংলালিংক সিমে 20 টাকা বা 30 টাকা আপনার ব্যালেন্স থাকতে হবে। তো আপনার রিংটোন সেট করা হয়ে গেলে আপনার বাংলালিংক সিমে যে কল দিবে, তো আপনার সেট করা আপনার পছন্দের গানটি কিন্তু আপনার কলার সেই গানটি শুনতে পারবে। তো এভাবেই আপনি খুব সহজেই কিন্তু আপনি যে কোনো কলার রিংটোন, আপনার পছন্দের কলার রিংটোন আপনার বাংলালিংক সিমে সেট করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।